হচ্ছে আমরা দিরাঙে। তো এই যে হোমস্টেটাতে ছিলাম, এই হোমস্টেটাও খুবই সুন্দর, আই ক্যান সি। আর এই হচ্ছে দিরাং মনেস্ট্রি। ও হ্যাঁ, আর একটা যেটা ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে ওই যে ওটা হচ্ছে অরেঞ্জের গাছ, গাছ ভর্তি অরেঞ্জ, খাওয়ার লোক নেই। তো এখানে টেম্পারেচার হচ্ছে এখন 0 ডিগ্রি, বাট অতটা ফিল হচ্ছে না বিকজ একটু একটু রোদও আছে, তার জন্য অতটা ফিল হচ্ছে। এই চলে আসছে এই দুজনের ব্রেকফাস্ট। কেমন লাগছে এত সুন্দর ভিউয়ের সাথে ব্রেকফাস্ট করতে? নিত্য তো মুখই খুলতে পারছিস না, কি করবি? মায়ের হাতে রান্না খেতে চাস তো বাড়ি যা। বাড়ি হচ্ছে আমাদের ম্যাগি। গাড়ির গল্পই শেষ হয় না, গাড়ি নিয়ে ওরা আসতে পারেনি, সেই দুঃখই ওদের শেষ হচ্ছে না। এখন আমাদের চেক আউট করতে হবে এখান থেকে, অ্যান্ড দেন যেতে হবে মাগোতে, তো সি ইউ ইন মাগো। আর হ্যাঁ, নিচে আর একটা প্লাম ট্রিও আছে, দেখাচ্ছি। কত সুন্দর এরকম করে ফুল গাছ, পাহাড়ি বাড়ি আর ফুল গাছ থাকবে না তা তো হয় না। কালকে ছিলাম আমরা হচ্ছে গিয়ে এই হোমস্টেটাতে, খুবই সুন্দর করে ডেকোরেট করা। এটা হচ্ছে প্লাম ট্রি, প্লামটাও ধরে আছে। এই যে আমি কিছু লোকের সাথে ঘুরতে আসছি যারা খাওয়ার হাগা ছাড়া কিছু বুঝতে পারছে না। শুধু কি খাবো কি করব এগুলোই, খাবো খালি কয়বার কি করলাম ওগুলো নিয়েই টেনশন আছে। তো যাকে আজকে আমরা যাচ্ছি হচ্ছে ফাইনালি স্নো দেখতে। আজকে যাবো হচ্ছে গোমকারলা লেক, যেটার জন্য সবাই খুবই এক্সাইটেড। জানি না বাকি জায়গায় দেখতে পাবো কিনা, বাট আজকে যেখানে যাচ্ছি আজকে ড্যাম শিওর দেখতে পাবো। আরে রুকো জরা, सबर करो। बेकार में टाइम वेस्ट करके फायदा नहीं है ना, दूसरा तो करना पड़ेगा ना, है कि नहीं? आज सेला पास एटलीस्ट आप बात करके देख लीजिए, वही वो नंबर दे रहा है। हाँ। मतलब वो मागो का लड़का है जो है ना, अच्छा, तो वो जाता है मतलब गोमखारला वगैरह लेके, गाड़ी है उसका, तो उसको परफेक्टली पता चलेगा मतलब। তো গোমকারলা যেতে চাইলেই যাওয়া যাবে, এরকম কোনো ব্যাপার নেই। আমাদের মেবি এখন প্ল্যান চেঞ্জও হতে পারে। चले भैया, अभी हम जाएंगे जसवंतगढ़ ना। अभी पहले हम लोग क्रॉस करेंगे सेला पास। अच्छा, सेला टनल। अच्छा, सेला टनल, सेला पास, फिर सेला लेक, वहाँ पे पास में लेक देखेंगे, फिर जाएगा सेला लेक जसवंतगढ़। आज ही देख लेंगे ना? हाँ, आज ही देख लेंगे। आज मागो वाला कैंसिल करते हैं क्योंकि टाइमिंग नहीं मिलेगा, बेकार में हम लोग अच्छा से देख नहीं पाएगा। कल अर्ली मॉर्निंग निकल जाएगा मागो। तो কালকে যাব গোমকারলা, এখন যাচ্ছে আজকে সেলা পাস, সেলা টানেল আর জাং ওয়াটারফল भी आज ही देख लेंगे ना। ক্রিমের অবস্থা, যত উপরে উঠছি এয়ার প্রেসারের জন্য এরকম করে একাই বেরিয়ে গেল সব। ঠিক আছে, যে নিত্য তোর কেমন লাগছে? তুই জীবনে ফার্স্ট টাইম গাড়ির পিছনে বসে, হ্যাঁ তাও আবার পিছনে, তাও আবার এই যে পিছনে বসে আমাদের যে বেস্ট ড্রাইভার বলা হয়, হ্যাঁ, কোথাও যেতে গেলে নিত্যকে নিয়েই যেতে হবে, পাহাড়ে নিত্য ছাড়া গতি পাই, সে আজকে পেছনে বসে আছে। ভাবা যায় লাগছে একটা, ওয়াও, পাহাড়ি ইয়াক। আমরা এখন আসলাম হচ্ছে বৈশাখী স্টপেজে, বিকজ গাড়ি নিচ থেকে আসলো, একটু গাড়িকেও ঠান্ডা করতে হবে। এই হচ্ছে বৈশাখী স্টপেজ, আর এখানে কিন্তু বেশ ভালো ঠান্ডা ফিল হচ্ছে, নিচের থেকে তো অনেকটাই বেশি। মানে ক্যান্টিনও আছে, ডিক্যাথলনও আছে। কেমন ফিল হচ্ছে? সত্যি এখানে হ্যান্ড গ্লাভস খুবই দরকার। সো আমরা এখন আছি হচ্ছে কি 11,246 ফিট উপরে, বাট স্টিল স্নো নেই এখনো অবধি। আর এখান থেকেই মেন স্নোফল স্টার্ট হয়, মানে স্নো দেখতে পাওয়া যায় স্নো এর টাইম। এরা দুইজন এখানে আর্মি হয়ে গেছে, এরাই ফাইট করেছিল। কালকে 26 জানুয়ারির জন্য এত প্রিপারেশন। हम लोग का मंदिर का टाइप है। আচ্ছা, এটা হচ্ছে স্তূপা। ভাই লিটারেলি এত খুশি আমি ফিল করতে পারছি। এটা হচ্ছে স্তূপা, এখানকার লোকাল মন্দির। আমাদেরকে ওই বিএসএফটা বললো দাঁড়াতে, বিকজ কালকে 26 জানুয়ারি, তো এখানে একটা র্যালি হবে। তো ওরা চাইছে যে সব গাড়িগুলো দাঁড়াক আর এখানে একসঙ্গে সবাই মিলে যায়। একবার সবাইকে বিএসএফগুলো ফ্ল্যাগ দিচ্ছে। আমাদের গাড়িতে আমাদের ড্রাইভারটা এমনি বড়টা ফ্ল্যাগ লাগিয়ে রেখেছে। তো এখন জাস্ট পুরো একদম একটা র্যালি করে আমরা এখন সেলা টানেল অবধি যাব। এই যে চলে এসছে এখন র্যালিটা প্রপার, দেখতে পাবেন বিএসএফদের। জয় হিন্দ। আরো বড় র্যালি আছে এখন, সব গাড়িগুলো এখন একসঙ্গে যাবে। ওয়াও ওয়াও ওয়াও। চলো এবার আমরা এখন র্যালির সঙ্গে সঙ্গে যাই।
तो हमरा सेलाते ढुके गए और थे आगे सेला वेलकम टू सेला टनल हाँ, लिखा हुआ है। अभी सेला का जो फर्स्ट टनल है क्या ना और बिलीव হচ্ছে না गेट दिखा दीजिए। আমার দাদার বিলিভ হচ্ছে না ও চলে এসেছে অরুণাচলের সেলা পাশে চলে এসেছে এই দেখুন কত সুন্দর গেটটা ওয়েলকাম টু সেলা টানেল और एक बार हॉर्न बजाइए तो वाह कत सुंदर इको होচ্ছে भाई यहाँ पे सब टनल में ऐसे इको होता है ना वो तो सुंदर म्यूजिक এখানে জ্যাকেটটা পরে নি কারণ কি ঠান্ডা লাগছে এখানে সেলা টানেল চলে এসেছি এখানে হাওয়াও অনেক कहाँ पे स्नो दिख रहा है ओ बहुत दूर এখান থেকে তো ভিউটা খুব সুন্দর লাগে ये सब रेड हो जाता है रेड नहीं वाइट भैया नहीं वो जब बोला मैंने जो बोला ना वो अच्छा दुर्गा पूजा के टाइम में আচ্ছা হ্যাঁ দাঁড়িয়েছিলাম আর দাঁড়িয়ে থাকতে পারছি না অনেক হাওয়া আর নিতে পারছি না এই হচ্ছে সেলা টানেল নিজেকে অনেক বেশি গ্রেটফুল মনে হচ্ছে বিকজ ফাইনালি আসতে পারলাম ও মাই গড এইখানে আই দেখ দাদা भाई इतने फ्रोजन वाटरफॉल टाइप है भाई इतनी खुशी मुझे ठंडा मतलब भयानक ठंडा और नहीं ले पा रहे थे इसलिए हवा के वजह से मेरे आँख से भी पानी आ रहा है इतना ठंडा है কেমন ঠান্ডা লাগছে তো সবার বল এবার নিত্য হেনগল বারকর সো ফাইনালি এখন চলে এসেছি যে জায়গাটা এতদিন থেকে জাস্ট দেখছিলাম ভাবছিলাম যে যাব সেইখানে চলে এসেছি আমার এখনো বিলিভ হচ্ছে না সবকিছু মনে হচ্ছে আমি ঘুমিয়ে আছি আমি স্বপ্ন দেখছি তো যাই দেখি এখন সেলালেকে নিচে তো নামতে দিচ্ছে না অ্যাজ ইউ ক্যান নো কি দুজন ছেলে মারা গেছে তো আই লাভ সেলার এখানে অনেক ভিড় আই লাভ সেলার এখানে চান্স পাওয়াটা মুশকিল আছে বাট জাস্ট লেকের ভিউটা দেখাচ্ছি Just হাওয়ার লেভেল আমরা আছি হচ্ছে কি এখন 13,700 আর সেলালেকে আর ফ্রোজেন নামতে দেওয়া যাচ্ছে ওটা ফ্রোজেন হয়নি আর কয়েকদিন পর হয়তো বরফ হবে এক্সপেকটেশন ছিল যে এখানে স্নো দেখতে পাবো বাট রাইট নাও কিছুই নেই বাট ভিউ 10 on 10 বাপরে বাপ ওখানে যে হাওয়া ছিল দাঁড়ানো যাচ্ছে না এখন জাস্ট একটু ম্যাগি খাওয়ার জন্য আসলাম নিজেকে একটু ম্যাগি খেয়ে একটু এনার্জি নিয়ে আসি ছবি তোলার জন্য যে দাঁড়াবো বা কিছু করবো সেটাও করতে পারছি না এত বেশি হাওয়া সেটার জন্য থ্যাংক ইউ বলতে চাও বলো হ্যাঁ যা এক্সপেরিয়েন্স করলাম হ্যাঁ আলাদাই লেভেল মজা পেলা কি না জীবনে আমার সাথে বেস্ট এক্সপেরিয়েন্স তাহলে আপনাদেরকে আমি আরো ভালো ভালো জায়গায় নিয়ে যাব এখন আমরা চলে এসেছি হচ্ছে গিয়ে খেতে
গরম গরম মোমো আছে এটা। এখন জাস্ট একটু ম্যাগি ট্যাগি খেয়ে আসলাম বিকজ এত ঠান্ডা, আর লোকজন স্টিল এখনো কোনো কেয়ার নেই। দুজন মানুষ কদিন আগে মারা গেছে, স্টিল নিচে নামছে। আমরা ওই সাইডটাতে নেমেছিলাম সেলা লেকে, এবার হচ্ছে গিয়ে ছবি টবি সেরকম তুলতে পারিনি, ক্রাউড বেশি ছিল, তাই এইদিকে একটু নামছি। এবার আমার দাদা মনে হয় পাকামো মারবে, লেকে নামবে, বাট একদম কর্নারেই নামতে দেবো, তার বেশি না। কোন দিক দিয়ে যাচ্ছে? দিস সাইডসে। এই হচ্ছে সেলা লেক, যেটা ফ্রোজেন হয়ে গেছে। হ্যাঁ, আর আমার দাদা এসআরকের মতো করতে চাইছে, বাট হচ্ছে না। এইখানে কিন্তু হাওয়াটা কম, দেখ, আর ওই উপরটাতে কি হাওয়া মায়েরি ভাই। সেলা লেগে দাঁড়িয়ে আছি, বাট আমরা পাকামো মেরে ওইদিকে যাবো না, আমরা জাস্ট কর্নারেই আছি, তো কিছু হবে না। লেগে হয়ে গেল সেলা লেগে নামা, এবার যাই। A few moments later. এখন দেখাচ্ছি ভিউটা দেখাচ্ছি। জাস্ট আ কাউন্ট অন 1 2 and 3, টাটা। পুরো জমে গেছে লেকটা ভাই। এবার আর একটা জিনিস দেখাচ্ছি, জাস্ট পাহাড়ের এই জিনিসগুলো দেখুন, পুরো একদম ছুচুলো হয়ে আছে। মানে এখন আর স্নোফল হয়নি, বাট যেগুলো অ্যাক্টিভ ঝর্ণা ছিল বা জলের যেগুলো সোর্স ছিল, পুরো একদম সব জমে গেছে, সব একদম পুরো একদম বরফ হয়ে গেছে। আর এখানে তাটা কি একটা গুফা মতনও ক্রিয়েট হয়ে গেছে। দাঁড়িয়েছে আমার দাদা এখন স্নো গুফার সামনে ভাই। এই হচ্ছে গিয়ে গুফা ছিল, একটা গুফা, বাট এখানে এরকম করে স্লিপার নাইকি ফাইকি কোনো কাজ করছে না, স্নো চেন লাগাতে হবে। তো এখন আমরা চলে এসেছি যশবন্তগড় ওয়ার মেমোরিয়ালে। তো নামটা শুনেই বোঝা যাচ্ছে এটা কারো একটা স্মৃতিসৌধ। তো এখানের একটা স্টোরি আছে, স্টোরিটা হলো 1962-তে 17 নভেম্বর যশবন্ত সিং রাওয়াত বলে একজন সেনা ছিলেন। তিনি এখানকার মংপা উপজাতি সেলা আর নুরার হেল্প নিয়ে চীনের 300 জন সেনাকে এক রাতের ভেতর মেরে ভাগিয়েছিলেন। জাস্ট ইম্যাজিন। তো মেবি ওনার অনেক বড় হাত রয়েছে যে অরুণাচলটা আমরা আজকে ঘুরে দেখতে পারছি, এত সুন্দর সুন্দর ভিউগুলো উপভোগ করতে পারছি। সো হ্যাটস অফ টু হিম। আর বলা হয় যে এই গাছের নিচেই নাকি উনি ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। তো এই ছিল এখানকার স্টোরি। আর এখন চলো, দাদারা বলছে ওপরের দিকে নাকি বাংকার্স আছে, সেগুলো ঘুরে ঘুরে দেখতে দিচ্ছে। তো বাংকার্সে তো কোনো দিনও যাইনি, ফার্স্ট টাইম। তো চলো তোমাদেরও দেখায় যে বাংকার্সগুলো ভেতর থেকে অ্যাকচুয়ালি দেখতে কেমন হয়। ও মাই গড, ভেতরটা এতটাই অন্ধকার ভাই, কি করে থাকতো ওনারা, এখন আমি জাস্ট ভাবছি এত অন্ধকারের ভেতর এরমভাবে। লিটারেলি মনে আরও বেশি রেসপেক্ট বেড়ে গেল আমার সব সেনাবাহিনীদের জন্য। হ্যাটস অফ টু দেম। কালকে 26 জানুয়ারি, তার জন্য এখানে দেওয়া হচ্ছে ফ্রি ফুড। আর যেটা এখন নিত্যর হালুয়াটা দেখে লোভ লেগে গেছে, তাই এখন আমরা খাবো। ভেবেছিলাম আমরা এখন খাবো টাবো না, বাট পাওয়া যাচ্ছে। খাবারটা দেখেও বেশ টেস্টি লাগছে, রাজমা চাওয়াল বলে কথা। বেচারা নিত্য এখানে খাবার পাওয়া যাচ্ছিল, বাট খাবার মেবি ওদের শেষ হয়ে গেছে, তো ওরা ক্যান্টিন বন্ধ করে দিয়েছে। কারণ জাস্ট ফ্রি চাও পাওয়া যাচ্ছে এখানে। এখানে একটা বুথ লাগানো আছে চায়ের, ওখান থেকে চাটা খাচ্ছে। 3 hours later. দেখো যে নদী দেখতে পাবো, সব দেখতে পাবো এখন। নদী স্নান করবো। তো আজকের আমাদের হচ্ছে গিয়ে লাস্ট অ্যান্ড বেস্ট লোকেশন এটাই। এটা হচ্ছে গিয়ে জাং ওয়াটারফল, যেটা অনেকটা কম অ্যাক্টিভ আছে, বিকজ বাকি ওয়াটারফলগুলো যেমন দেখতেই পেলেন যে ফ্রোজেন হয়ে গেছে পুরো, তো এটাও সেরম। তো এটা স্টিল অ্যাক্টিভ আছে, মানে এটা 12 মান্থসই অ্যাক্টিভ থাকে। তো জাস্ট কত লম্বা ভাবুন তো, বাপরে বাপ, আমার ক্যামেরাতেও আসছে না, আমার পুরো 5x আসছে, 1x আসছে। তো অরুণাচল আসার পর প্রথম একটা প্লেসে আসলাম যেখানে এত বেশি ক্রাউড, বিকজ ভিউটাও তো এত সুন্দর। আর জাং ওয়াটারফল অনেক একটা ফেমাস ওয়াটারফল, এখানে রেইনবো দেখা যায়, বাট যেটা এখন দেখা যাচ্ছে না গাইস। আর এখানে হচ্ছে কামিং রিভার, ল্যান্ডস্কেপটাই এত সুন্দর, আর কি বলবো।
যেটা বলছিলাম রেইনবো দেখা যায় না, রেইনবো দেখা যাচ্ছে, আমি জানি না ভিডিওতে আসছে কিনা, বাট রেইনবো দেখা যাচ্ছে। এখন পুরো একদম আমি ওয়াটারফলের কাছে বসে আছি, আর এখান থেকে পুরো রেইনবোটা যে এত সুন্দর লাগছে কি বল। এখন দেখা যাচ্ছে সুন্দর রেইনবোটা, মানে লিটারেলি ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু অনেক লোক লাইন দিয়ে দাঁড়িয়েছে, তাই এখন ছেড়ে যেতে হবে। চল। সবাই হয়ে গেছে এখন টায়ার্ড, তাই সবাই জাস্ট গাড়িতেই বসে আছে। বাট আমি টায়ার্ড হইনি, বিকজ আমার যা টায়ার্ডনেস থাকে, যেরকম এবার একটা ভিউ পয়েন্টে চলে আসলে আমার টায়ার্ডনেস চলে যায়। যেমন এখন সামনের ভিউটাও যে এত সুন্দর আছে, মানে কি বলবো। এখন বসে আছি হচ্ছে গিয়ে এরম নদীর ধারে, জাস্ট বসে থাকতেও এতটা ভালো লাগছে কি বলবো। এই জায়গাতেই মনে সব থেকে বেশি টাইম কাটালাম, বিকজ এত ভালো লাগছে। আর এইখানে নদী প্লাস এইদিকে ঝর্ণার ভিউটা, ছেড়ে যাওয়ার তো ইচ্ছে করছে না এত সুন্দর জায়গাটাকে, বাট কিছু অপশন নেই, এখন ছেড়ে যেতে হবে। আজকে ছিল আমাদের অরুণাচলের ডে 2, আর ডে 2 এর এটা আমাদের লাস্ট ভিউ ছিল। জাস্ট অসাম লাগলো, মাইন্ড ব্লোয়িং, মানে স্বপ্ন দেখা উচিত, পূরণ হয়। বিকজ আমিও দেখেছিলাম 2 বছর থেকে দেখেছিলাম লিটারেলি যে আমি কবে অরুণাচল যেতে পারবো। ফাইনালি আমি আসতে পেরেছি, আর যে প্লেসেসগুলো উইশ লিস্টে রেখেছিলাম সেগুলো দেখতেও পাচ্ছি। আই এম সো হ্যাপি ম্যান। জাস্ট এখানে একটা ভিউ দেখে দাঁড়ালাম, দেখাচ্ছি পাহাড়ে আসবো আর পাহাড়ের সানসেট দেখবো না তা তো হয় না। জাস্ট দেখুন, ওয়াও। তো আজকের এখনকার হোটেলে আমরা চেক ইন হয়ে গেছে, বাট হোটেল থেকে এখানে দেখা যাচ্ছে হচ্ছে সানসেট, যেটা এখন অনেকটা ইয়ে হয়ে গেছে। বাজে ঘড়িতে 5টা, ঠিক আছে, আর এখনই এরকম অন্ধকার হয়ে গেছে, সানসেটও হয়ে গেছে, সব হয়ে গেছে এখানে। তো আই হোপ সো কি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে হবে। তো যদি ভালো লেগে থাকেন প্লিজ মেক শিওর টু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। টিল দেন টেক কেয়ার, বাই বাই, সি সুন। সাবস্ক্রাইব করে দিয়ে সাবস্ক্রাইব বলতে আমার বুনুর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন।